ধানের জমিতে একটি মৃত রাসেল ভাইপারকে রেস্কিউ করব। সাপটা যেহেতু মারা গেছে সেই জন্য সাপটাকে নিয়ে যাচ্ছি, ইসের মধ্যে নিয়ে গিয়ে একটা সুরক্ষিত জায়গায় রেখে দেবো। অনেকে এই সময় হচ্ছে অনেকে সাপ মেরে যেখানে সেখানে ফেলে রেখে দিয়ে দেয়, কিন্তু এটা রাখা ঠিক না, কারণ এই ধরনের সাপ হচ্ছে মারা যাওয়ার পরও তাদের মধ্যে বিষ থাকে, আর এই ধরনের সাপের মধ্যে হেমোটক্সিক বিষ থাকে, খুবই ডেঞ্জারাস। প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।